হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিমোট দিয়ে লাইট অফ অন করা যায়। আমি এখানে 3টে লাইট ইউজ করছি। এই 3টে লাইট আমি চাইলে একটা একটা করে জ্বালাইতে পারবো, একটা একটা করে নিভাইতে পারবো। আর আমি ধরেন 3টে জ্বালিয়ে রাখছি লাইট, একসঙ্গে বন্ধ করতে পারবো প্লাস একসঙ্গে জ্বালাইতে পারবো। তো মন দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করুন নাই তারা সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটন চাপুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কন্ট্রোলার সার্কিট বোর্ড দেখতে পারতেছেন, ব্যাটম হোল্ডার, কানেক্টিং, 2 পিন প্লাগ, চল্লিশ 76 কেবল, রিমোট, 40 76 কেবল। আমি এখন কেবল ইনসুলেশন কেটে বের করব। আমার হাতে দেখতেছেন এই কালো তারটি আমি নিউট্রাল তার হিসেবে ব্যবহার করব। এই নিউট্রাল তারটি আমি ব্যাটম হোল্ডারের 2 টার্মিনাল থাকে, এক টার্মিনালে নিউট্রাল লাইন লাগিয়ে দেব। এই দেখতে পারতেছেন ব্যাটম হোল্ডারের 2টা টার্মিনাল, এক টার্মিনালে আমি নিউট্রাল লাইন লাগিয়ে দিলাম। এই লাগানো শেষ। এখন আরেকটা ব্যাটম হোল্ডারে আমি নিউট্রাল লাইন লাগিয়ে দেব। এই যে দেখুন আমি লাগাচ্ছি আরেকটা টার্মিনালে, এই লাগানো শেষ। এখন আরেকটা ব্যাটম হোল্ডারের নিউট্রাল তার লাগিয়ে দেব। তাহলে আমি কি করলাম, 3টে ব্যাটম হোল্ডারের নিউট্রাল লাইন শর্ট করে লাগিয়ে দিয়েছি 3 টার্মিনালে। এখন আর যে 3টে ব্যাটম হোল্ডারের 3 টার্মিনাল আছে, 3 টার্মিনালে আমি 3টে ফেজ দিয়ে দেব। দেখবেন কিভাবে আমি লাইন দিচ্ছি। এই তারগুলো সুন্দর করে নিতে হবে। এই এক টার্মিনালে এই ফেজ লাইন লাগিয়ে দিলাম, এই লাগানো শেষ। দ্বিতীয় নাম্বার এই ফেজ লাইন লাগাচ্ছি, এই ফেজ লাইন লাগানো শেষ। এই আর একটা এই যে ব্যাটম হোল্ডারে এই লাইনটা লাগিয়ে দিই। তাহলে আমি 3টে ব্যাটম হোল্ডারে 3টে ফেজ লাইন বের করছি, আর 3টে ব্যাটম হোল্ডারের নিউট্রাল লাইন একটা বের করছি শর্ট করে, দেখতে পাচ্ছেন। এখন আমি কানেক্টিংয়ে 3টে ফেজ লাগিয়ে দেব। এই একটা লাগাচ্ছি, এই পরের আরেকটা লাগাচ্ছি। এই দেখুন, একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই এই কাজ করতে পারবেন। দেখুন এই যে আমি লাগিয়ে দিয়েছি, 3টে ব্যাটম হোল্ডারে 3টে ফেজ লাইন দিয়ে দিছি। এখন আমি আমার হাতে দেখতেছেন যে তারটি, এটি হচ্ছিল এই সার্কিট বোর্ডের থেকে আউট হয়েছে। ওই আউট লাইনটা আমি কি করব, এই কানেক্টিংয়ে 3টে ফেজ লাইন দিয়ে দেব। কানেক্টিংয়ে ইনে আমি 3টে ফেজ লাইন লাগিয়ে দেব। এই একটা লাগাচ্ছি, এই লাগানো শেষ। এই পরে আরেকটা লাগাচ্ছি। এখানে আমার 3টে ফেজ, একটা হলুদ, একটা সাদা, একটা নীল, 3টেই ফেজ ইউজ করা হয়েছে কালার কোড করে আর কি। যাই হোক, এই আমি 3টে ফেজ লাইন লাগিয়ে দিয়েছি। এই যে পরে দেখতেছেন যে হাতে দেখতেছেন 2 পিন প্লাগ,
আমি এই 2 পিন প্লাগ, একটা নিউট্রাল আর একটা ফেজ লাইন লাগিয়ে দেব। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দিবেন, শেয়ার করবেন। এই আমি ফেজ লাইন লাগানো শেষ, এখন নিউট্রাল লাইন লাগিয়ে দেবো। এই লাগানো শেষ, নিউট্রাল আর ফেজ দুইটা লাগিয়ে দিছি। ফ্ল্যাগে স্ক্রু লাগিয়ে দিচ্ছি। এখন আমি ফেজ লাইনে এই এম্পিয়ার টিউব পরিয়ে দিলাম। এই ফেজ লাইনটা আমি এইখানে শর্ট করে দেব। এই শর্ট করে দিচ্ছি, এই যে কানেকশন করে দিলাম আর কি। এই জোড়া দিয়ে এখন আমি এম্পিয়ার টিউবটি পরিয়ে দেব। এই পরিয়ে দিচ্ছি, এই শেষ। এখন আমার দেখতেছেন নিউট্রাল লাইনটা, এই নিউট্রাল লাইনে আমি এম্পিয়ার টিউব পরিয়ে দিয়েছি। আর এই যে ব্যাটম হোল্ডারের শর্ট নিউট্রাল লাইনটা আউট করে দেওয়া হয়েছে, এই নিউট্রাল লাইন আমি ফ্ল্যাগের নিউট্রাল আর হচ্ছে এইখানকার যে জ্যাকের যে নিউট্রাল কালো তারটি একত্র করে দিলাম। 3টে তার একত্র করে আমি এই এম্পিয়ার টিউব পরিয়ে দেব। দেখবেন খুব ভালোভাবে দেখলে আপনারা নিজেরাই পারবেন। এটা অসম্ভবের কিছু নাই, একটু চেষ্টা করলেই পারবেন, কিন্তু সতর্কতাভাবে কাজ করতে হবে আপনাদের। দেখে শুনে বুঝে লাইন উল্টাপাল্টা করা যাবে না। ফেজের জায়গায় ফেজই দিতে হবে, নিউট্রালের জায়গায় নিউট্রালই দিতে হবে। এই যে সার্কিট বোর্ড দেখতেছেন, এই সার্কিট বোর্ডে আমি জ্যাকটি লাগিয়ে দেব। এটা আসলে কমপ্লিটই করা ছিল সার্কিটটি, এই জন্য আমি এখন খালি জ্যাকটা লাগিয়ে এখন দেখাবো আপনাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ হয়। এই যে দেখেন আমি লাইন দিয়ে দিচ্ছি, ইন্ডিকেটারে কিন্তু লাইট জ্বলতেছে অলরেডি। এই যে লাইট অন হয়ে গেছে, আমি রিমোট চাপ দিছি, অন হয়ে গেছে। এই যে আরেকটা বাতি জ্বললো, দেখেন এই অন হয়ে গেছে, এই আরেকটা বাতি জ্বললো। এখন দেখতে পারতেছেন 3টাই বাতি রিমোটে জ্বলতেছে। এখন আমি একটা বন্ধ করলাম, এই আরেকটা বন্ধ করলাম, এই আরেকটা বন্ধ করলাম, 3টাই বন্ধ করে দিলাম। এখন আবার একটা জ্বালাইলাম, আবার জ্বালাইলাম, আরেকটা, এই 3টাই। এখন দেখতে পারতেছেন পাওয়ার বাটনটা, এই পাওয়ার বাটন এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এটা চাপ দিলে অটোমেটিক 3টাই বন্ধ হয়ে যাবে। আবার চাপ দিলে 3টাই জ্বলে উঠবে। আপনি মন চাইলে একটাও জ্বালাইতে পারবেন, 2টাও জ্বালাইতে পারবেন, একসঙ্গে বন্ধও করতে পারবেন, আপনি ইচ্ছা মতো করতে পারবেন। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।